হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিছু মশলার নাম স্প্যানিশ ভাষায়। আমাদের এগুলো শেখা অনেক ইম্পর্টেন্ট, কারণ যদি আমরা কোনো স্প্যানিশ এলাকায় বসবাস করি, তখন আমাদের যদি এগুলো দরকার হয়, আমাদেরকে বলতে হবে যে আমার এটা লাগবে, এটা লাগবে। এবং যদি আমরা কোনো রেস্টুরেন্টে কোসিনিরও হয়ে থাকি, তখন আমাদের বলতে হবে যে আমার এটা লাগবে, এটা লাগবে। এবং কোনো কাস্টমারকে গিয়ে বললি যদি আমরা এটাতে এটা যায়, এটা যায়। ফর দ্যাট আই থিঙ্ক এগুলো আমার শিখে আমাদের অনেক ইম্পর্টেন্ট। কার্দামোমো, কার্দামোমো, এলাচ। কুরকুমা, কুরকুমা, হলুদ। ক্লাবো দে ওলোর, ক্লাবো দে ওলোর, লবঙ্গ। পিমিয়েন্তা নেগ্রা, পিমিয়েন্তা নেগ্রা, গুলমরিচ। কমিনো, কমিনো, জিরা। কমিনো নেগ্রো, কমিনো নেগ্রো, কালো জিরা। সিলান্ত্রো এন পোলভো, সিলান্ত্রো এন পোলভো, দোনে গুড়া। কানেলা, কানেলা, দারুচিনি। ওখাস দে লাউরেল, ওখাস দে লাউরেল, তেজপাতা। আসাফরান, আসাফরান, জাফরান। পিমিয়েন্তন, পিমিয়েন্তন, গুঁড়ামরিচ। এটাকে আপনারা বলতে পারেন চিলি এন পোলভো বা পিমিয়েন্তন পোলভো, এরকম বলতে পারবেন। গিন্দিজা, গিন্দিজা, মরিচ। মোস্তাসা, মোস্তাসা, সরিষা। সিলান্ত্র, সিলান্ত্র, ধনে পাতা। খেনখিবড়ে, খেনখিবড়ে, আদা। আখো, আখো, রসুন। ফেনোগ্রেকো, ফেনোগ্রেকো, মেথি। বন্ধুরা, আমি এখানে কিছু মশলার স্প্যানিশ নাম বলেছি, যেগুলো আমার মাথায় ছিল আমি সেগুলো বলেছি। এখন যদি আপনার অন্য কোনো মশলার নাম জানার ইচ্ছা থাকে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ নাম বলার ট্রাই করবো।